दर्शक আসসালামু আলাইকুম। দর্শক আজ আমরা এমন একজন মায়ের জীবনের গল্প আপনাদের সামনে তুলে ধরব। আমরা এর আগে একটি প্রতিবেদন তৈরি করেছিলাম। সেই প্রতিবেদনটি পোস্ট করার পর সারা বাংলাদেশ এবং দেশে এবং দেশের বাইরে অনেক মানুষের চোখের পানি ঝরছে। কিন্তু তার 11টি পুত্র সন্তান, সেই পুত্র সন্তানের মধ্যে 2টি সন্তান বেঁচে আছে, আর সেই সন্তানদের চোখের পানি ঝরেনি। মায়ের কান্না এতটি যে কষ্ট ছিল যে কোনো কিছুই চাওয়ার ছিল না, টাকা পয়সা ধন দৌলত কোনো কিছু তার চাওয়ার ছিল না। একমাত্র যে নাতিন রয়েছে উজালা, সে উজালার জন্য কান্না করতে করতে আজ তিনি ঘরে একেবারে পঙ্গু অবস্থানে। আজ তার পা ফুলে এমন পরিস্থিতি, তাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে সেই সন্তান থাকা সত্ত্বেও আজ এই রাশিদা খালা কেন এত কষ্ট করছে। আমরা একটু শুনবো তার কাছ থেকে যে তার কেন এত কষ্ট, কি তার অভাব। আসসালামু আলাইকুম। খালা কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। খালা আমি যখন আপনার খামারে আসলাম তখন আপনাকে যখন ফোন করলাম, দেন খালা কই আপনি, একটু খামারে আসেন। আপনি বললেন অসুস্থ, আপনি ঘর থেকে বেরোতে পারছেন না। যে মানুষটি এত দৌড়ে চলতে পারেন, এত জায়গায় যেতে পারেন, এত কিছু করেন, নিজের কাজগুলো সব নিজেই করেন, আপনি এসে বলেন বাবা তুমি কি করে দিয়েছো, এত মানুষ দেখলো, এত মানুষ কান্না করলো, এমন ভিডিও করলা, সেই ভিডিওটা আমার ছেলেরা দেখলো না কেন, আমার নাতনি কেন আমার কাছে আসলো না? খালা কি কারণ, আপনার এত দুঃখ কেন বলেন তো একটু। আমি জানি না আমি আল্লাহর কাছে কি পাপ করছি। অনেক অনেক লোকেরা, অনেক অনেক ছেলেরা মেয়েরা আমারে জানাইছে, খালা তোমার ভিডিও দেখে অনেক কষ্ট লাগছে, এত কষ্ট তুমি থাকো। আমি লোকের দেখার লেগে ভিডিওটা ছিল না, আমার করার ইচ্ছা ছিল না। যে আমার এই চোখের জল দেখা, এই মনের কষ্ট দেখা আমি ভাবছি যে একদিন আমার উজালা আহাত আমার দাদি কই ডাকে, এই বড় আশা কইরা আমি ঈদের যদি দেখতাম আমার মনে হয় ঈদের মতন লাগতো। আজকে আমি 18টা দিন ধরে ঘরে পড়ে রয়েছি। আমার ভাগ্য এতই খারাপ, আমি নিজেই জানি না কার কাছে যাকুম। আমার এই অলোক নাই যার কাছে কইলে আমার দুঃখটা সারো। তো যে সন্তানরা আপনি এখন এই ঘরের মধ্যে বসা অবস্থা, আপনি খেয়েছেন কিনা, আপনার কোনো খোঁজ খবর নেওয়ার মতন কি? আমার এই লক্ষ্য নাই গে বাবা, আমার একটু ডাক্তারের 2টা ট্যাবলেট এনে দেবো, এই লক্ষ্য নাই। আমি নিজের সাহস একটু বাইরই, আবার একটু মাথায় পানি দেই, একটু নিজের সাহসে আবার ঘরে পড়ে যাই। আমি আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি যদি আমার দুনিয়াতে নেও, মান সম্মান ইজ্জত সহিত নিও, আমার এমন করে নিও না যে নরলোকে আমার খারাপ কয়। আমার জয়বনকালে বৃদ্ধকালে আমি এমন অন্যায় করি নাই কারো কাছে, কেউ 10টা মাইরে খাই নাই। হাটে গেছি, বাজারে গেছি, বড় বড় হাটে, গরু হাটে গেছি, কারো সাথে আমি এমন খারাপ ব্যবহার করি নাই। তাহলে আপনার সন্তানরা আসলে কি চায়? তারা এসে যখন মানিল আপনার কাছে জিজ্ঞেস করে, সবচেয়ে বেশি কি খোঁজ দেয় আপনার? আমার খোঁজ নাই আমার কাছে কিছু আছে কিনা। আমি তো এই পথে পথে পড়ে রয়েছি, তাই তো আমার কেউ জিজ্ঞাসা করে না। আর আমার যদিও বাসা, আমার কাছে কি আছে আর, আমার ওখানে হাত খালি। আমি এমন যে চিকিৎসা করুম, হ্যাঁ চিকিৎসার আমার পথ নাই। আমার মনে হয় কোথাচ্ছে আমি বাঁচার জন্য, আমি যদি ওখানে বাঁচতাম, আমি একটা পাসপোর্ট করে আমি ইন্ডিয়া গেতাম, আমি চিকিৎসা করতাম। আবার আমি বাংলাদেশের এই কত ভাই বোন, মার মতন, বাপের মতন, বোনের মতন, খালার মতন, ফুবুর মতন, হ্যাঁ গো আমি বুঝাইতাম, হ্যাঁ গো শিক্ষা দিতাম যে আল্লাহরে খুঁজলে ধন দৌলত পাইবা, এইভাবে থাকলে এইরকম পাইবা, এইরকম চললে এইরকম পাইবা, আমি তাই বুঝাইতাম। খালা আপনি বলছেন যে না আপনার কাছে এসে আপনার কাছে কি আছে সেটার খোঁজ নাই। আমরা তো জানি আপনার অর্থ সম্পদ অনেক আছে, দলিল আছে আমার কাছে, আমার কাছে দলিল আছে। সে কোথায় আছে সেগুলোর খোঁজ নাই। আমি দলিল বিষয়, আমার কাছে টাকা বিষয়, আমার জিগায় কোন অনেক কি তুলে এরকম করে পড়ে রয়েছো সেইটা জিজ্ঞেস করে, আমার জিজ্ঞেস করে নাই আমি খাইছি কিনা, আমি ডাক্তারের কাছে গেছি কিনা, আমি ওষুধ খাইছি কিনা, এইটি আমার কেউ জিজ্ঞেস করে না।
আমি দেখি না এই লোক। খালা আপনার এই পায়ের সমস্যাটা কি একটু বলবেন? এই যে পাটা ফুলে আছে এখন, মানে পা নাড়তে পারতেছেন না আপনি? গিরাটার ব্যথা ছিল, এই গিরার ব্যথায় আমি বাংলাদেশ মেডিকেলতে নামে ওষুধ আনছি, খাইছি। এই ব্যথাটা এই এমরা দিয়া ইয়ে গেছে, আবার এই এমরা দিয়া। তো এখন আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার মতন, চিকিৎসা করার মতন কেউ নেই? না। দর্শক আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা যে যত পারেন আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার দিবেন। আমি একটু ছেড়া ইচ্ছা ছিল আমার পোলা আমারে না দেহুক, আমার পোলার বউ আমারে না দেহুক। আমি খালি নয়নটাতে দেখতাম, আবার এই লাশ মুখে লাশ কথা কই, আমি একটু আমার নয়নটাতে দেখতাম। আমি কত শখ করে কোরআন পড়াইছি, আমি 5 পর্যন্ত পড়াইছি, আমি সেই মুখে গজাল শুনছি, আমি উজালার মুখে দিনে কত সুন্দর এসে সুরা পড়াইছি, সেরা মুখস্থ আমার কইছে, আমি শুনছি। আমি একবার শুনতাম আমার উজালার মুখের বাণী, আমার আহাদের মুখে। আমার আহাদা কইছিল আমি মরলে নাকি জানে যাবো দিব, জাহানাজার দোয়াটা কইছিল আমারে কইছিল দাদি মাসে 3 তকবীর যা দেয় তোমার আমি 4 তকবীর দিয়া জানাজা দেব। আমি একবার যদি দেখতে পারতাম আমার নয়ন দুটা দিয়া, আমি নয়ন দিয়া পুরা সুন্দর সুস্থভাবে দেখি। আমি এই নয়ন দুটা থাকতে আমি উজালার একবার আহাদের একবার যদি দেখতাম, আমার জীবনটা মনে হয়। খালা যে সন্তানের মানে হলো আপনি জন্ম দিয়েছেন, যে পেটে ধারণ করেছেন, আপনার 11টি পুত্র সন্তানের মা, আপনি তিল তিল করে আপনার শেষ এই 2টি সন্তানকে আপনি বাঁচাতে পারলেন, সেই সন্তানরা আপনার সাথে এমন করতেছে। আমি মনে হয় কোনো ভুল করছি, তাই আল্লাহর কাছে ভুল করছি, তাই আল্লাহ দূরে সরা রাখছে। আমি বাবা জানি না, আমি এখন এই 2টা ছেলের আমি একদিন একটা থাপড় দিয়ে দেখি নাই। আমি সুন্দর চায়া লুঙ্গি পিন্ধাইছি, শার্ট পিন্ধাইছি, একবার 10 বার মাদ্রাসায় দিছি, স্কুলে দিছি। আমার চেষ্টা আমি বাবা চালায় গেছি, আমার আল্লাহ পাক সাক্ষী। কেউ যদি সাক্ষী না থাকে, আমার আল্লাহ সাক্ষী। আজ আপনি বেঁচে আছেন, আপনার সেবা তো করা দূরের কথা, এখন আপনার খোঁজও রাখতেছেন না। যেদিন আপনি চলে যাবেন, আমার ওই ছিঁড়া জুতা 2টা আছে আমার দরজার সামনে, ওই ছিঁড়া জুতা 2টা বাঙ্গার হিসেবে বেচা উনিরা টাকা নেবে। আমার আত্মবিশ্বাস এটা। ওখানে আমার 2টা ছিঁড়া জুতা আছে 60 টাকার দামের, এই ছিঁড়া 2টা জুতা 10 টাকা তারা উনিরা বিক্রি করবে, ওইটা 10 টাকা নিবে, মানে টাকা নেবে কিন্তু আমারে নিবে না, মাকে নেবে না। আমি এত বড় একটা বোঝা, আমি এত বড় একটা তার কাছে বোঝা, আমি জানি না। আব্দুল সুবহান রাখছি, এত সুন্দর নাম। খালা আপনার এই যে খামারটা রয়েছে, খামারে তো একজন ছেলে ছিল, আছে সেই ছেলেটা তো আপনার পাশে আছে। বেশি না, ওই জায়গায় ওনে খারায় জায়গায় গরু এতটুক দূর হয়েছে, ওইটুকু। মানে কি জিজ্ঞেস করে, কি কথা বলে? জায়গায় গরুর খাওয়ান নাই টাকা দাও, গরুর খাওয়ান নাই টাকা দে, কই ওখানে না একটু পড়ায়, আবার যদি থাকে দেই, আর না থাকে নাই। গরু এটা হইছে এই। আপনি খেয়েছেন কিনা? না, আমার সামনে বসে না। আমি আবার কই যে আমার লগে তো গপ দেখে না, আমি তো পয় পরিষ্কার থাকি। আমি কথা কই একটা, আমার কাম আছে হ্যাঁ। আমি আবার কই সরকারি চাকরি, তোর ডিউটি যাইব গা না, আমি একটা কথা কই। আমার তো মন তোরা তো চায় না, তো চোখে চায় না, তো মনে চায় না আমারে দেখতে। আমার মনে তো তবে খালি দেখবার চায়। আমি যদি মইরা যাই, তোরা ভালো সুখে থাকবি না, হিসেবে কানবি, বিশ্রাবি, আমারে পাবি না। আমি কই দিই। হয়তো বা আপনার কথাগুলো ওভাবে আমলে দিচ্ছে না। আমাদের এই ভিডিওটির মাধ্যমে হয়তো আপনার যদি দুনিয়াতে থাকবেন না, আপনার সন্তানরা আপনার এই ভিডিওটা দেখবে, আপনি কি আপনার এই সন্তান এবং আপনার উজালা সম্পর্কে কিছু বলতে চান কিনা? আমার ওই দেহার স্বাদ ছিল, আর কি আমার খুবই স্বাদ। উজালা যদি একটা আমার গাইল কইতো তুমি আমার এত ওই ইয়ের মধ্যে ওই মোবাইলে ছাড়ো, ওখানে ছাড়ো, কেলিগা আমরা তো তোমার দেখবার চাই না, তো তুমি এগুলো করো কে? তবু আমার কাছে একটু মনে হয় ভালো লাগতো। তো ওর গলার কণ্ঠটা শুনতাম, জীবনটা ধন্য। এই আর কিছু চাও না, আমি কারো কাছে কিছু চাই না। আমি দর্শকের কাছে চাবো,
আল্লাহর কাছে রহমত চামু, আল্লাহর কাছে হায়াত চামু, পানা চামু, আল্লাহর কাছে কম আল্লাহ বীজ বেতানে, লোকের কাছে কে কম, ডাক্তার ওষুধ খাই, বাইকে যা একটু কাছে করি। আমার কিছুর স্বাদ নেই, অনেক স্বাদ আছে ওই উজালারে দেখা, এই আর কিছু না। আমার স্বাদ আছে এইটাই, আমার পেটে জি ছিল না, আরে ওই রকম করে পালছিলাম। আমি ছোট মানুষ, আলহামদুলিল্লাহ জানে আমি যে কত কষ্ট করে ওরে পড়াইছি, আমি জানি আর আমার অন্তরে জানে, তাছাড়া কেউ জান না। কেউ এই কথা আমি যদি আমার গলাটার মধ্যে ছুরি দাও কই তাহলে মানে বুঝবো না। আমি বুকের মধ্যে লইয়া তোর আলহামদুলিল্লাহ হয়ে গেছি, আমি বুকের মধ্যে লইয়া কলেমা হয়ে গেছি। চার কলমা না করলে নবী সাফায়াত করবো না, কইব না আমার উম্মত। আল্লাহ কই, দু চার কলমা না জানো আল্লাহ কইব না আমি আল্লাহর বান্দা। খালা, আপনি যখন মানে সন্তানগুলো মারা যেত, যখন আপনার পরনে কাপড় ছিল না, আপনার পুরুষ মানুষের কাপড় পরে আপনার দিন কাটাতেন, রাস্তা রাস্তায় মানে মাঝারে মাঝারে আপনার সময় কাটছে। তো আপনি এত কষ্টের মধ্যে থেকে আপনার এই সন্তানগুলাকে পেলে লেলে আজকে সন্তান বড় হলো, বিয়ে করলো, বাচ্চা হলো, আপনি কি কখনো ভেবেছেন যে সন্তান আপনার সাথে এমন করবে? আমার পোলার বড়া আমার পুতেকে ঘুরা রাখছে, আমার এই পুতেরা করছে, আমার ছোট যে সঙ্গে বিয়া না করছে আমার মশলা বাইটা দিছে, আমার পোলা আমার কাপড় দিয়ে দিছে। যেই ডাইনি আইছে দেখতে আমার বুঝলা গেছে এটা ডাইনি। আমি দর্শকের কাছে বলতে পারবো কোনো সমস্যা নাই, দর্শকের কাছে। তবু আমি মাইনা নিয়েছিলাম যে আমার মাইয়া নাই, যখন আমার পোলায় করছে, আমার পোলার চোখে সুন্দর লাগছে, তাহলে আমি আর খারাপ করে কি লাগবে। তবু উনিরে আনছি, উনিরে আমি সুন্দর দর্শকের যেমনি রাখছে ছেলের বউ করে আমিও রাখছিলাম। ওই ছেলের বউ অনেক কয় তুমি এখানে থাকবা না, আমার লগে চলো, তুমি এই যা আছে লইয়া বেচা কিনা আমার কাছে লো, বেচা ব্যাংকের টাকা তুমি সে আমার আস্তে আস্তে দিব। তো উনি কইছিলাম ব্যাংকে তো কত লাখ টাকা জানি, 70 লাখ আরো 70,000 টাকা হিসাব করছে উনি পোলার বউ। পরে ব্যাংকে তুইব, তারপরে জিজ্ঞেস করলাম ব্যাংকে যে তুই টাকা ফুরাই গেলে গা আমার কয়টা করে লাগতে দিবা? টাকা ফুরাইলে লাগতে দেবো না, টাকা যত না আছে সেটা তো আমার আম্মা কইব, মা কইব। টাকা ফুরাই গেলে আম্মা তো দূরের কথা, মা তো দূরের কথা। মানে আপনি 70,70,000 টাকা আপনার কাছে আছে, তারা হিসাব করছে, কইছিল মানে এই টাকাটা তারা চাচ্ছে, ছেলেরা চায় না, ছেলের বউ কইছিল। তারপর আপনি টাকাটা কি দিলেন? না, আমি কেড়ে দিব। আমি এই যে পরে রয়েছি এখানে, তো আমি একটা লেবু আই না খাইবার, আমার কাছে 70 লাখটা তো ক্যাশ নাই, আমার সম্পদ আছে, আমি তখন একটা লেবু আই না খাওয়ানোর তৌফিক নাই আমার কাছে। মানে টাকা আছে, আপনার জমি অর্থ সম্পদ রয়েছে, কিন্তু এখন আপনার কাছে ক্যাশ টাকা নাই, ক্যাশ টাকা নাই। মানে এই যে চিকিৎসা করবেন, এখন চিকিৎসা করার মতন টাকাটা নাই। চিকিৎসা করুন, আমার কাছে ক্যাশ টাকা নাই। দর্শক, আমরা এই খালার মোবাইল নাম্বারটা দিচ্ছি, যে খালা আপনার মোবাইল নাম্বারটা কি বিকাশ করা? বিকাশ করা। আমরা যদি আপনার এক নাম্বারটা দেই, আপনার এই নাম্বারে যদি কেউ সহযোগিতা পাঠায়, সেই টাকাটা তো আপনিই পাবেন। তাহলে এই টাকাটা দিয়ে কি আপনি চিকিৎসা করবেন? করুন। আচ্ছা, তাহলে আমরা আপনার মোবাইল নাম্বারটা দিতে চাই, আপনি কি মুখস্থ বলতে পারবেন খালা আপনার নাম্বারটা? না, আমার মুখস্থ না। তাহলে আমরা যে আপনার কাছে ফোন করি, যে নাম্বারটি আছে সেই নাম্বারটাই তো আপনার? হ্যাঁ, এই নাম্বারটা আমার। আমরা কি সরাসরি দর্শক, আমার কাছে মোবাইল নাম্বারটি রয়েছে, আমি একটু আপনাদের কাছে সরাসরি নাম্বারটি দিতে চাই। কারণ এই কারণে নাম্বারটি দিতে চাই, কারণ অনেকে মনে করবে যে মানে নাম্বারটি সত্যিকারই কিনা। আমরা সরাসরি খালার যে নাম্বারটি রয়েছে, আমি সেই খালার নাম্বারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এবং আমার মুখেই বলে দিচ্ছি, লাইভে ভিডিওর মধ্যে আমরা মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। দর্শক, সেই নাম্বারটিতে আপনারা সরাসরি একটুখানি হলো সহযোগিতা করবেন। সহযোগিতা করার পর খালা যে টাকাটি পাবে, সেই টাকাটা দিয়ে অন্তত চিকিৎসা দায়ভারটি আমরা দরকার নিজের থেকে, আমি প্রেজেন্ট থেকে যদি খালা আমাকে ফোন করে, বা আমি যদি দেখি যে কেউ হসপিটালে নেওয়ার মতো না থাকে, আমি আমার মাকে হারিয়েছি, আমি অন্তত এই খালার চিকিৎসাটা যাতে করাতে পারি, সেইটুকু আপনারা একটু সহযোগিতা করবেন। 01943336736। দর্শক, নাম্বারটি আমি আবার বলতেছি, রাশিদা খালার নাম্বারটি 01943336736। দর্শক, এই নাম্বারটি খালার বিকাশ করা। আপনারা যদি এই নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করেন, তাহলে হয়তো খালার সাথে কথা বলতে পারবেন। খালার সাথে কথা বলে আপনারা একটু যদি সহযোগিতা করেন, তাহলে খালা এই টাকাটি পাবে। কারণ একজন মা 11টি পুত্র সন্তান জন্ম দিয়ে মাত্র 2টি সন্তান তার জীবিত রয়েছে, আর সেই 2টি সন্তান তার এতটা কষ্ট দিচ্ছে, এতটা দুঃখ দিচ্ছে।
তাদেরও তো সন্তান রয়েছে, তারাও তো বৃদ্ধ হবেন, তারাও তো বাবা, তাদের কি অবস্থান হবে সে পরিণতি? আমরা চাই না তাদের কোনো ব্যক্তি কারো কোনো দেশি এবং দেশের বাইরে যারা রয়েছেন ভাই বোনেরা, আপনার তাদের অভিশাপ না, তাদের কাছে আল্লাহর কাছে এটুকু বলেন যেন তার মায়ের কাছে যেন তাদের ভুলটা বুঝে যেন তার মায়ের কাছে ফিরে আসে, মায়ের কাছে শেষ বেলাটি এসে ক্ষমা চেয়ে মায়ের পাশে থাকেন এবং মায়ের একটুখানি হলেও সেবা করতে পারেন। খালা, পৃথিবীর এই মানুষগুলোর কাছে, এই সমাজের কাছে আপনি কিছু বলতে চান কিনা? যে মা আছে, তার মানে সন্তান রয়েছে, তার ছেলেদেরকে বিয়ে করায় বলতে নাই, চাই যার মা আছে আমার মতন ছেলের মতন জানি না করে, আমার ছেলের বউয়ের মতন জানি না করে, সবার মার মতন জানি হরিরে সেবা করে, হরির কাছে দোয়া লয়, শান্তি সুখ চায় হরির কাছে, আল্লাহ দিব, হার কাছে চাইলে মুরব্বীর কাছে কিছু চাইলে কিছু মিলে, আমার মতন যেন সন্তান না হয় এরকম কারো। খালা যে নাম্বারটি বলছে এটা তো আপনারই নাম্বার? হ্যাঁ, আমার নাম। এটা বিকাশ নাম্বার তো আপনার? হ্যাঁ, বিকাশ। ধন্যবাদ খালা আপনাকে। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।